আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আমার সবচেয়ে বেশি মন খারাপ। আমার হাঁসের ফার্মে থেকে কে জানে আজকে রাতে এই হাঁসগুলো জব করে ফেলেছে। দেখেন কতগুলো হাঁস, 20টা হাঁস একবারে জব করে ফেলেছে। তো এখানে অল্প কটা আছে আর বাকিগুলো আমি ফালাই দিছি। এগুলো ভিডিও আমি দেখাইতে পারি নাই আপনাদেরকে। তো দেখেন কে জানে এই হাঁসের ক্ষতিগুলো করেছে। তো এটা কি ঠিক করেছে? আপনারা বলেন। আজকে আমার সবচেয়ে বেশি মন খারাপ, এত কষ্ট লাগছে। এই হাড়গুলোর আমি এত কষ্ট করে ফালছি, এগুলোরে রাতের আধারে জব করে ফেলেছে দর্শক।